রোজি ফজিকে ছেড়েছিলাম একটা রুমের মধ্যে উড়ে বেড়ানোর জন্য। কিছুক্ষণ পর গিয়ে দেখি দুজনাই হাওয়া। অনেক খোঁজাখুঁজির পর এখানে পেলাম ওদেরকে। অ্যাকচুয়ালি এই গোল্ডেন ফ্লাওয়ার ভাসটাকে ওরা ঘর বানাতে চায়। এটা আমি বেশ কিছুদিন ধরে ফলো করেছি। আমাদের যে মেয়ে পাখিটা, যার নাম রোজি, ও ওর পার্টনারকে আজকে রাজি করিয়েই ফেলেছে। দেখো দুজন মিলে এটাকে ঘর বানিয়ে ফেলেছে, বেরোতেই চায় না। টাটা।